কিভাবে ভুলে যাব তাকে? মানলাম সে আমার ভাগ্যে নাই, কিন্তু মনে তো আছে। আমারে দেখা এত জইলা কি লাভ? ব্লক কইরা দিলে তো সার্চ দিয়েও পাইবা না। আর কথা যদি আসে আমার যোগ্যতার, আমি নিজের ইনকামে চলি, দেহ বেচ্চা খাই না। যা ইচ্ছা করো, যেখানে ইচ্ছা যাও, তবে হ্যাঁ, আমাকে আবার ফিরে পাওয়ার কথা জন্মান্তরে ভুইলা যাও। আমায় কইরা গেলি। নিজের ভেতরটা তো নিজেই পোড়াইছি। সে আমার হবে না জেনেও আমি তার মায়েই জড়াইছি। ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর আরেকজন পাগল ভেবে অবহেলা করে। শাশুড়ি আম্মা, এই দে সালামি না, আপনার মায়ের এই দিয়া দেন না। সেই মানুষগুলোরও ঈদ মোবারক, যে মানুষগুলোর জন্য আমি আমার ঈদের আনন্দটাই হারাই ফেলছি। ভালো আছি, ভালো থাকতে দেন। খুচামাইরা নিজে ঘুম হারাম করেন না। হাজারো স্ক্রিনশট আছে আমার কাছে, যেগুলা পাবলিকে দেখাইলে আপনার মান সম্মান একটাও থাকবো না। সে আমাকে একটু হলেও ভালোবেসেছিল, তা না হলে মন ভাঙার জন্য কেউ এত সময় নেয় না। প্রিয় বাবা, আমাকে মানুষ করতে তোমার ঝরানো প্রতিটা ঘামের ফোঁটা যেন এক একটা জান্নাতের নহর হয়। একদিন বলবে ফিলিস্তিন একা ধ্বংস হচ্ছিল আর সারা বিশ্বের মুসলমান তা দূর থেকে দেখতেছিল। কিসের লাল পানি আর কিসেরই বা রঙিন পানি? নেশা তো আমার বেটার হাসিতে। মানুষ এবং সময় আমাকে বইয়ের থেকেও বেশি শিক্ষা দিয়েছে। আবার কঠোর পরিশ্রম দিয়ে এত বড় করেছো আমাকে, তাই এই বাড়িতে তোমার কাছে শপিং নয়, আমার টাকা দিয়ে ঈদে শপিং করে দেবো তোমাকে। লাভ ইউ বাবা। ভালোবাসা পেতে হবে কে বলেছে? সে আমার সাথে ভালোবাসার অভিনয় করছে, সেটাই তো অনেক। আমার স্বামীর হয়তো ইনকাম কম, কিন্তু কোনো শখই রাখে না অপূর্ণ। ঈদের শপিং বলো বা পাকিস্তানি ড্রেস বলো, কিনে দেওয়ার জন্য আমার স্বামী যথেষ্ট। বিশ্বাস আর ভালোবাসা, এই দুটার উপর আমার আকাশ পরিমাণ ঘৃণা। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, আর তোমাকে জানাই আই লাভ ইউ। বাবা মায়ের বয়স বাড়ছে, ভাই থেকেও না থাকার মতো, তাই নিজেকে করা যাবে না নষ্ট। জীবনে যত তোমার মতো অনেকেই ছিল, কিন্তু আমার তোমাকেই দরকার ছিল, তাই আমি অন্য কারো দিকে তাকাইনি, আর তুমি আমার দিকেই তাকালে না। সময় হলে বুঝতে পারবে আমি কেন চুপ ছিলাম। কষ্ট তোমাকে শেখাবে, ভগবান ছাড়া তোমার আর কেউ নেই। তোমার মতো অনেকেই ছিল, কিন্তু আমার তোমাকেই দরকার ছিল, তাই আমি অন্য কারো দিকে তাকাইনি, আর তুমি আমার দিকেই তাকালে না। তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি কেন তোমাকে ভুলতে পারতেছি না? এখন বিশ্বাসের খুবই অভাব। যারেই বিশ্বাস করি সেই ঠকায়।